বোন এই কইতে পারো থানাটা কোন দিকে? হ্যাঁ থানা ওইদিকে। ওইদিকে? হ্যাঁ আপনি থানায় যাবেন কি করতে? আপনার থানায় কেউ আছে বোন? আমার স্বামী আছে বোন, স্বামী আছে। থানায় আপনার স্বামী আছে? তাহলে তো বোন আপনার আমার দরকার। বোন আমার একটু উপকার করবেন। আপনি যদি আমার উপকারটা করেন বোন, আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকুন বোন। হয় না আপনি তো পোলাবান নিয়ে বই রয়েছেন। আমি একটা মেয়ে মানুষ। হ্যাঁ আপনি একটা মেয়ে মানুষ, আমি মেয়ে মানুষ হয়ে মেয়ে মানুষের উপকার করবো না? কি কন কন বোন, কি উপকার করতে হবে কোন? বোন এই যে বাচ্চারা দেখতেছেন, আর বাপে থানায় লাশ হয়ে পড়ে আছে বোন, ছুটাইতে পারতেছি না, পুলিশ ছাড়ে না বোন। আপনি যদি আপনার স্বামীরে কয়ে দেন তাহলে পরে আমার বাচ্চার বাপের লাশটা ছুটাইতে পারুন বোন। বোন গো, কার কাছে কি দুঃখের কথা কইতেছেন? আমি তো এই থানায় আইছি আমার স্বামীর লাশ নিতে। কি কোন বোন, আপনার স্বামী মরে গেছে? বোন আমার পোড়া কপাল মাত্র 2 মাস হয়েছে বিয়ার, এর রাতের মেহেন্দি শুকায় নাই, আর আল্লাহ তাআলা আমারে বিধবা বানায় ফেলাইলো। কার দুঃখ কারে কই, সবাই আমরা পুরা কপাইলা। বোন এটা কাম করি, চলেন আমরা দুজনে যাই, স্বামীর লাশটা নিয়ে স্যার বাড়িতে যাই, স্যারের হাত পায়ে ধরলেই দিয়ে দিব। চলেন। হ্যাঁ খিদা লাগছে আমার। আরে বাপ মরা মায়াটা খিদা লাগছে। কি করবো কম, খিদা তো আমারও লাগে তাই না? তাই কিন্তু সিঙ্গার রাখিয়েছিলাম, সিঙ্গারটা খাও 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 খাও। খাওয়াটা শেষ করে নেই। ওকে সামনে আপনারে কিছু কইনি বলে কি মনে হইছেন যে আপনারে আমি ছাইরে দেব না নে। আমি আমার স্বামীর লাশ না নিয়ে এনতে কোনো জায়গা যাব না নে। হয় আমি তো বুঝতে পারিছি, আপনি বুঝতে পারিছেন না। ওসি সাহেব কি বলছে শোনেন নাই? ওসি সাহেব যা ইচ্ছে কোক, আমি আমার স্বামীর লাশ নিয়ে তারপরে এনতে যাব। কানতে কানতে গলা একটা ফেস ফেস চিবাড়ি গেল। এই কোনো পেরমান আছে? আমাদের যে জামাই ওই বেটা উডুর গিয়া ডায়, কোনো পেরমান আছে আতে? কিসের বিমান? পেরমান কি বোঝেন না? কাবিন নামা কি আছে? কাবিন নাম আছে? আর থাকলে আপনার আমি তা দেবো কেন? আপনি এনতে যান। ও আল্লাহ রে, তুমি ডাকি কইলে রে। যেমন দুলে কানতে আছেন হাতে তো মনে হয় নাইমে উপরে গনে, উপর দিয়ে নাইমে আইয়া আপনার জামাই রে আপনার কোলে উঠাই দেবে। ফালতু জানি কোথার গো। আপনি যান।